বড় ফ্রিজ ভাই কত লিটার হবে ভাই? এটা আপনার 585 লিটার। আপনার সেফটি হলো 20 সাড়ে 20 সেফটি। আলাদা আলাদা ডিপ পোর্শন, এটা ডিপ পোর্শন, এটা নরমাল পোর্শন, ঠিক আছে? আপনার ফ্রিজটা হলো মেড ইন কোরিয়া। এটা ফ্রিজের দাম আপনার হলো 21,000 টাকা। আপনি ইউটিউব দেখে আসলে 19,000 টাকা, আমরা লাস্ট 18,000 টাকা রাখি। এখানে একটা প্যানাসোনিকের ফ্রিজ দেখেন, অনেক সুন্দর মিডিয়াম, অনেক সুন্দর ফ্রিজটা দেখছেন। ওকে, এই যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এটা 5-7 বছরের কিছু করা লাগবে না, এখনো অরিজিনাল আছে। এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ওয়ালটন, একদম ছোট ফ্রিজ কিন্তু অনেক ফ্রেশ। ওকে, এটা হচ্ছে ডিপ, এটা ব্যাচেলারদের ফ্রিজ বলা হয়, ঠিক আছে? যারা ব্যাচেলার থাকেন ঢাকা শহরে। দাম 13,000 টাকা, আমরা 12,000 টাকা করে 11,000 টাকা ফিক্স প্রাইস। এখানে একটা ওয়ালটনের ফ্রিজ দেখতে পাচ্ছেন, মানে কত বড় ফ্রিজ, মানে হাতি কাটিয়ার ভিতরে ছেড়ে দিতে পারবো, এত বড়। এখানে কি কত লেখা আছে দেখছেন, 33 সেফটি। এই যে এখানে দেখেন কত বড় ডিপটা আর নরমালটা, মানুষ যেটা বসে থাকছে। এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন ছোট সিঙ্গার, ঠিক আছে? 12 সেফটি ছোট সিঙ্গার। হ্যাঁ, এটার দাম আপনার 13,500 টাকা। আপনি ইউটিউব দেখে আসলে 12,500 টাকা, 12,000 টাকা ফিক্সড। 12। আপনি যদি চান আমার আইডি কার্ড নেন, আমার দোকানের লোকেশন নেন, বা 2-1,000 টাকাতে বুকিং দেন, তারপর আপনি আসেন, এসে দেখে তারপরে নিয়ে যান ভাইয়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে আসলাম মরিয়ম এন্টারপ্রাইজে। আর আজকে আরো নতুন নতুন ফ্রিজের কালেকশন আসছে। যারা কম বাজেটের মধ্যে অরিজিনাল এবং ভালো মানের ফ্রিজ নিতে যাচ্ছেন, তারা এই ভিডিওটি দেখতে পারেন। আর আমাদের সাথে রয়েছেন এই শপের ওনার, সবারই সুপরিচিত মুখ, জাকির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তো ভাইয়া, আমরা এখন রোজার মাসে কথা বেশি বলবো না, কালেকশনগুলো কিছু কিছু কালেকশন নতুন আসছে, খুবই ইউনিক কালেকশন। এটা ঈদ অফারে ছেড়ে দিব আর কি, একটু কম দামে দিয়ে দিন ভাই, ঠিক আছে? সমস্যা নাই, দিয়ে দিন। আমরা রোজার মাসে বার্গেনিং করব না। হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনার সাথে থাকুন। আর যারা ফ্রিজ নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করা সম্ভব, কষ্ট করে আসতে হবে না, কুরিয়ার করে দিবে। যেমনটা দেখবেন ভিডিওতে, বাস্তবে তার চেয়ে অনেক ভালো পাবেন। তো বিসমিল্লাহ বলে জাকির ভাই শুরু করেন। স্যামসাং ফ্রিজ দেখাবো, দেখেন আপনি কত বড় ফ্রিজটা। আচ্ছা, ডাবল ডোরে, ঠিক আছে? অনেক বড় দেখেন ভাই। কত লিটার হবে ভাই? এটা আপনার 585 লিটার। আপনার সেফটি হলো 20 সেফটি, সাড়ে 20 সেফটি। বিশাল বড় ফ্রিজ ভিউয়ার্স, দেখেন কত বড় ফ্রিজ। হ্যাঁ, এই পাশে হচ্ছে নরমাল, এই পাশে হচ্ছে আপনার আলাদা আলাদা ডিপ পোর্শন, এটা ডিপ পোর্শন, এটা নরমাল পোর্শন, ঠিক আছে? আপনার ফ্রিজটা হলো মেড ইন কোরিয়া। এই ফ্রিজটা আপনার মার্কেট প্রাইস আছে আপনার হলো 2 লাখের উপরে দাম আছে এটার। এটা যদি আপনারা কেউ নিতে চান, আপনার আমরা রাখতে পারবো এটা 80,000 টাকা। আপনি ইউটিউব দেখে আসলে 75,000 টাকা। 75। আমরা একটা ডিজিটাল ইনভার্টার একটা ফ্রিজ দেখতে পারতেছেন এখানে, ঠিক আছে? স্যামসাং এর। হ্যাঁ, খুব সুন্দর। আবার এখানে কিন্তু ডিসপ্লেও আছে এখানে, দেখেন? আপনি ভিতরে দেখেন একবার, সে গর্জিয়াস ফ্রিজটা, অনেক ফ্রেশ আছে ভাই। ওকে, ঠিক আছে, একবার নতুনই মতন এটা, ঠিক আছে। স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার না? জি, স্যামসাং ডিজিটাল ইনভার্টার। তো জাকির ভাই, এটার দাম কত দিবেন? এটার প্রাইসটা আপনার দিয়ে দিব আমরা 40,000 টাকা। আর ইউটিউব থেকে আপনি যদি কেউ ভিডিও দেখে, ঈদ অফারের জন্য 35,000 টাকা ফিক্সড। 35। এখানে দেখতে পাচ্ছেন একটা স্যামসাং এর বড় একটা ফ্রিজ, ঠিক আছে? এটা কিন্তু আপনি 18 সেফটি ফ্রিজ। 18 সেফটি? হ্যাঁ, এটা আপনার 400 কত লিটার জন্য হবে। এই যে আপনি দেখেন ডিপটা কত বড় আর কি। এই যে এখানে আবার একটা ইয়াও আছে, আপনার সেলফের সিস্টেমটাও আছে, অনেক সুন্দর আর কি। ইয়াটা অনেক বড় ডিপ আর অনেক ফ্রেশ ভাই। এটার আইস বক্সটাও আছে না? আইস বক্সটাও দিয়ে দিব। আচ্ছা, একটু নরমালটা দেখাই দিবেন ভাই। এই নরমালটা দেখেন, ওয়াও, একদম ভালো কন্ডিশন আছে ভাই। আসলে তো ভালো ফ্রেশ একবারে চকচকে। ডিম রাখার জন্য অনেক ডিম রাখতে পারবো, 20টা 30টা ডিমই রাখতে পারবে। এটা অনেক বড় ফ্রিজ। এটা মার্কেট প্রাইস আপনার হলো আপনার তাও 90 এর কাছাকাছি দাম আছে। এইটা আমরা রাখবো মাত্র আপনার হলো 30,000 টাকা। আপনার ইউটিউব দেখে আসলে মাত্র 25,000 টাকা, না 24,000 টাকা। 24,000 টাকা। আচ্ছা, তারপরে নেক্সট একটা দেখতে পাচ্ছেন এখানে আপনার ওয়ালটন একটা ফ্রিজ, দেখেন কি সুন্দর, কালারটা অনেক সুন্দর। আর কত বড় ডিপটা, 1.5 মণ মাংস রাখতে পারবে আর কি। আচ্ছা, অনেক বড় ডিপ, ঠিক আছে? হ্যাঁ। আচ্ছা, মোটামুটি যারা দোকান আছে, এটা আপনার এলো, এটা যদি কেউ নেয় 16.5 সিফটি, এটা দাম পড়বে আপনার 21,000 টাকা। আপনি ইউটিউব দেখে আসলে ফিক্স 19,500 টাকা। 19,500? হ্যাঁ। এখানে একটা ওয়ালটনের ফ্রিজ দেখতে পাচ্ছেন, মানে কত বড় ফ্রিজ, মানে হাতি কাটিয়ার ভিতরে ছেড়ে দিতে পারবো, এত বড়। এনে কি কত লেখা আছে দেখছেন, 33 সেফটি। মানে এত বড় ফ্রিজ আর হয় না, প্রায় 550 লিটারের উপরে। হ্যাঁ, 585 লিটার, মানে ডাবল ডোর, সেমি ডাবল ডোর। আচ্ছা, এই যে এখানে দেখেন কত বড় ডিপটা আর নরমালটা, মানুষ যেটা বসে থাকতে পারবে। এই দেখেন, ইজিলি ঢুকতে পারবো, ইজিলি। কত জায়গা ভিতরে, 1.5 হাত জায়গা ভিতরে। দেখেন ভিউয়ার্স কত বড়। আপনারা যারা হোটেল চালান, তারপরে মুদি ব্যবসা করেন, বড় ফ্যামিলি যারা,
বড় ফ্যামিলি তারা ইজিলি অনেক প্রোডাক্ট রাখা যাবে, অনেক বেভারেজ রাখা যাবে। নিচে ইয়াটা দেখাই দেন, প্রিমিয়াম ফ্রিজটা, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা টুটা ফাটা নাই। এই ফ্রিজটার প্রাইস আপনার হলো মার্কেটে ৭৪,০০০ টাকা আছে, ১০০ কম, ঠিক আছে? এটা আমরা দিয়ে দিচ্ছি আপনার হলো ৪৩,০০০ টাকা। আপনি ইউটিউব থেকে আসলে এটা মাত্র ৩৯,০০০ টাকা ফিক্স প্রাইস। ৩৯,০০০ টাকা। আচ্ছা ৩৮ ফিক্সড, আর পসিবল না। হ্যাঁ, এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন ছোট সিঙ্গার, ঠিক আছে? ১২ সিফটি ছোট সিঙ্গার। হ্যাঁ, এটার দাম আপনার ১৩,৫০০ টাকা। আপনি ইউটিউব দেখে আসলে ১২,৫০০ টাকা, ১২,০০০ টাকা ফিক্সড। ১২। এখানে একটা তোশিবা ফ্রিজ দেখতে পারতেছেন আপনি। এই যে ফ্রিজটা আপনি যদি নেন, এই ফ্রিজটার দাম পড়বে আপনার হলো ১৯,৫০০ টাকা ফিক্সড। ১৯,৫০০? জি। আর এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন শার্প, এটা মার্কেট প্রাইস হলো আপনার হলো ৮৯,০০০ টাকা না ৭৯,০০০ টাকার মতন বাংলাদেশ প্রাইস, ঠিক আছে? শার্প, মেড ইন জাপান। এখানে লেখা আছে, ওই যে আরবি লেখা দেখছেন, আপনি স্টিকারটাও দেখাই দেন। এটা কত লিটার? ৩৩৯ লিটার। আচ্ছা, এটার প্রাইসটা আপনার হলো ২৭,০০০ টাকা। আমরা আপনার ইউটিউব দেখে আসলে ফিক্সড ২৬,০০০ টাকা, ২৫ রাখতে পারবো লাস্ট। এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন শার্প, এটা অনেক বড় আছে ফ্রিজটা, দেখতে পাচ্ছেন অনেক বড় ফ্রিজটা। আচ্ছা, এই ফ্রিজটার প্রাইসটা আপনার হলো ২৫,০০০ টাকা। আমরা ইউটিউব দেখে আসলে আপনার চ্যানেল থেকে মাত্র ২৪,০০০ টাকা। এখানে একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, আমার থেকে অনেক বড়, কি প্রিমিয়াম, অত সুন্দর গর্জিয়াস একটা ফ্রিজ। এই যে দেখেন, এই যে সব দেওয়া আছে একদম নতুন কন্ডিশনে। এটা ইউজড বলে ভুল হবে, আপনার সেল হয়ে যাবে আপনার আগে, সবার আগে। ব্ল্যাক কালারের তো। এখানে এপার থেকে আসে দেখান। আচ্ছা, নাকি এপার থেকে দেখাই? এইভাবে দেখাই দিই। হ্যাঁ, এই যে কত বড় ডিপটা দেখেন, এখানে লাইট সিস্টেম আছে আর অনেক ফ্রেশ। আর এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, যারা ড্রয়ার সিস্টেম পছন্দ করেন, অনেকগুলো ড্রয়ার আর কি। আচ্ছা, এই ফ্রিজটার প্রাইসটা আমরা হলো ২৬,০০০ টাকা করে দিলাম। আপনি ইউটিউব দেখে আসলে মাত্র ২৪,০০০ টাকা। ২৪,০০০? ২৪। আচ্ছা, ঠিক। তারপরে এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন স্যামসাং এর। স্যামসাং এর? হ্যাঁ, এবারে আসেন, দেখেন একটু এমন করে। আচ্ছা, অনেক বড় ফ্রিজ কিন্তু এটা স্যামসাং এর। আচ্ছা, এটা কত দিবেন ভাই? এই স্যামসাং এর ফ্রিজের প্রাইসটা আপনার দিব আমরা মাত্র ৭০,০০০ টাকা। আপনার ইউটিউব দেখে আসলে মাত্র ১৪,০০০ টাকা। ১৩,০০০ টাকা ফিক্স। শার্পের এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। ওয়াও, শার্পের শেপটা কিন্তু সুন্দর। এটার দাম আপনার হলো ৩০,০০০ টাকা। ৩০? হ্যাঁ, এটা লাস্ট আপনার ডিসকাউন্ট দিয়ে ৫,০০০ টাকা ডিসকাউন্টে ঈদ উপলক্ষে আপনার আমি লাস্ট ২৫ রাখতে পারবো। ২৫? হ্যাঁ, এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা ১৭,০০০, মাত্র ১৫,০০০ টাকা রাখতে পারবো। ১৫,০০০? হ্যাঁ, এত বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ ভিউয়ার্স। আর আমরা লাভই করি ভাই ২-১,০০০ টাকা, এর জন্য সেল বেশি হয়। হিটাচি ফ্রিজ দেন, হিটাচি ব্র্যান্ডের। আচ্ছা, ফ্রিজটা কত বড় আর কি, এই যে দেখেন ভিতরে দেখেন, এটা ওয়াশ হয় না এখনো। আচ্ছা, ওয়াশ করে দিবেন তো? জাপানি। হ্যাঁ, ওয়াশ করে দিব। ৫-৭ বছর ইউজ করতে পারবো তো ইনশাআল্লাহ। আপনি এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল হলে ফ্রি দিয়ে দিব আপনাকে। আচ্ছা ভাই, এটার প্রাইসটা আপনার হলো ৩০,০০০ টাকা, আমরা লাস্ট ২৫,০০০ টাকা রাখবো। এটা ২৫,০০০ টাকা? হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই। এগুলো, এই ফ্রিজগুলো ভাই কোথা থেকে কালেকশন করেন? এগুলো কালেকশন করি গুলশান, বনানী, আমরা অনেক জায়গা আছে আপনাদের। এগুলা ওরা বিক্রি করে বিদেশে চলে যায় অনেক সময়। হ্যাঁ, আবারও যে আছে বাসা চেঞ্জ করতে, এগুলা অনেক সময় আপনার হলো সমস্যা হয়ে যায়, তো এগুলা আমরা ক্যারি করে আবার এগুলো আনিও ওরা বিক্রি করে দিয়ে চলে যায়। আবার নতুন কিনে, আবার যখন আবার মনে করেন যে ছোট হয়ে গেছে বড় কিনবে, এটা দিয়ে আবার ওরা বড় ফ্রিজ কিনে, এরকমও হয়। এখানে একটা ওয়ালটন ফ্রিজ দেখতে পাচ্ছেন, ১৭ সিফটি নন ফোস্ট, ঠিক আছে? নন ফোস্টের ওয়ালটন বার করছে আর কি। ফ্রিজটা আপনার মোটামুটি অনেক আছে, বড় আছে, ভালো। ওয়াশ করা হয় না, ওয়াশ করতে হবে। এটা মানে প্রাইসটা আপনার হলো ১৮,০০০ টাকা, মাত্র ১৬,০০০ টাকা। আপনি ইউটিউব দেখেন ১৬,০০০ টাকা, মোটামুটি ৪-৫ বছর ব্যবহার করতে পারবেন। এটা আল্লাহর রহমতে ৫ বছর মিস্ত্রি ধরা লাগবে না। আচ্ছা, এখানে একটা সিঙ্গার ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনার, ১৬.৫ সিফটি। এটা আচ্ছা, ১৬.৫ সিফটি ফ্রিজটা মাত্র আমরা দিয়ে দিচ্ছি আপনার ১৫,০০০ টাকা। আপনি ইউটিউব দেখে আসলে মাত্র ১৩,০০০ টাকা। ১৩,০০০ টাকা? হ্যাঁ, এখানে একটা শার্পের ফ্রিজ দেখতে পাচ্ছেন, অনেক গর্জিয়াস। এটার দাম আপনার হলো ২৮,০০০ টাকা। এখনো ওয়াশ করা হয় না। ডিপটা দেখেন কত বড়, নন ফোস্ট, মোটামুটি অনেক বড়। হ্যাঁ, এটা মেড ইন জাপান, গ্যাস কম্প্রেসার অরিজিনাল হলে ফ্রি দিয়ে দিব আপনাকে। আচ্ছা, ঠিক আছে। কত দিবেন ভাই এটা? এটা প্রাইস আপনি ২৭,০০০ টাকা। ২৭,০০০? হ্যাঁ, আপনি ইউটিউব দেখে আসলে ২৫,০০০ টাকা না, ২৪ ফিক্সড। ২৪ ফিক্সড? আর দামাদামি না। হ্যাঁ, তোশিবা ইনভার্টার একটা ফ্রিজ দেখতে পারতেছেন, অনেক গর্জিয়াস, ব্ল্যাক কালার, ঠিক আছে? আচ্ছা, ফ্রিজটা দেখেন, মাশাআল্লাহ, অনেক বড় ডিপ ভাই, আর খুবই ফ্রেশ। এটা কিন্তু মানে ইউজটা তো অনেক ফ্রেশ, ঠিক আছে? খুব সুন্দর। এই ফ্রিজটার প্রাইসটা আপনার হলো আমরা রাখবো আপনার ইউটিউব দেখে আসলে ৬২,০০০ টাকা। আর যদি কেউ নিতে চান, যেহেতু ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আমরা লাস্ট একবারে
56,000 টাকা রেখে দিব। 56 কি ভাই, এই যে এখানে একটা টিভি দেখতেছি, টিভি তো অনেক বড় ভাই। জি, এটা 70 ইঞ্চি টিভি, ঠিক আছে? 70 ইঞ্চি? হ্যাঁ 70 ইঞ্চি। এটা মার্কেট প্রাইস 2,40,000 টাকা। আপনি মডেল নাম্বারতে দেখে তারপরে নিতে পারবেন। আচ্ছা, মানে অরিজিনাল বাবিয়া আর কি, সনি। হ্যাঁ বাবিয়া। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল একদম সনির ব্রাভিয়া টিভি, 70 ইঞ্চি টিভি, ঠিক আছে? আচ্ছা ভাই, এটা কত দিবেন বলেন? এই টিভিটা এখানে আপনার প্রোগ্রামেও আছে, দেখছেন সবকিছু দেখা যাচ্ছে। এই টিভিটার দাম আপনার রাখবো 85,000 টাকা। আপনি যদি ইউটিউব দেখে 5,000 ডিসকাউন্ট করে 80,000 ফিক্স প্রাইস। 80,000? হ্যাঁ। এখানে একটা রেড কালার ফ্রিজ দেখতে পাচ্ছেন, ক্যালন ফ্রিজটা। ডিপটা দেখেন কত বড়, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। মানুষ চায় 50-50 ডিপ নরমাল। আচ্ছা, খুব এই ছোট ফ্রিজটা যে নিবে আর কি, সে মনে করেন আপনার অনেক বছর চালাতে পারবে, মালটা ভালো আছে অনেক। এই ফ্রিজটা যদি নিতে চায় আপনার 16,000 টাকা, আপনি ইউটিউব দেখে আসলে মাত্র 14,000 টাকা, 13,000 টাকা ফিক্স। 13,000 খুব ছোট। আপনি ফ্রিজটা অনেক গর্জিয়াস, দেখেন ফ্রিজটা কত ক্লিয়ার। ছোটর মধ্যে কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন, ক্লিয়ার একদম। এই ফ্রিজটা প্রাইস আপনার হলো 15,000 টাকা, আপনি ইউটিউব দেখে আসলে 14,000 টাকা। 14,000 ভাই। গ্যাস অরিজিনাল। তারপর একটা হিটাচি আছে ফ্রিজ দেখতে পাচ্ছেন এখানে, নামি দামি ব্র্যান্ড, অনেক ব্র্যান্ডের, অনেক দামি ফ্রিজ। ভিউয়ার্স দেখেন কত বড় ফ্রিজ, ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার। আচ্ছা, একদম ফ্রেশ। আর দেখেন এই যে ডিপেও কিন্তু পকেট আছে, আর নরমালও পকেট আছে, বিশাল বড় আপনার গিয়া ড্রয়ারটা। ওকে, ইনভার্টার। আচ্ছা, নতুন লেটেস্ট টেকনোলজি। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা দেখাইলাম, অনেক বড় একটা ফ্রিজ, ডিপও বড়, নরমালও বড়। এটার প্রাইস আপনার হলো আমরা 65,000 টাকা রাখতে চাইছিলাম, আমরা লাস্ট 60 রাখতে পারবো। এটা আরেকটু কিছু করেন, 58 ফিট। হিটাচির একটা দেখতে পাচ্ছেন, এটা 22,000 টাকা, আমরা মাত্র 17,000 টাকা রাখবো একবার লাস্ট। 17 বাটারে। আচ্ছা, তারপরে নেক্সট প্যানাসোনিক, এটা আপনার ফ্রিজের দাম 1,67,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু কত বড় দেখেন, কত সুন্দর ফ্রিজ দেখেন। এটা হচ্ছে নরমাল, হ্যাঁ এটা প্যানাসোনিক ব্র্যান্ড, মেড ইন থাইল্যান্ড। নরমাল লাগে, হ্যাঁ নরমাল বড় লাগে, ডিপটা ছোট লাগে, এটা নিতে পারে। সেই লাইট সিস্টেম আছে এখানে, যাদের ডিপ ফ্রিজ আছে আর কি। এই যে দেখেন ভিতরে হচ্ছে হলো ডিপটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? নিচের ইয়াটা দেখেন। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। ওকে, আর একদম মানে কোনো ধরনের কোনো স্পট নাই, একদম সুন্দর প্রিমিয়াম ফ্রিজটা, সিলভার কালারে তো গর্জিয়াস অনেক। এটা প্রাইস আপনার 40,000 টাকা, আমরা ইউটিউব দেখে আসলে মাত্র 35,000 টাকা। 35? হ্যাঁ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে 35,000 টাকা, ঠিক আছে। এটা আপনি ইলেকট্রা একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ইলেকট্রা। এটা ফ্রিজের দাম আপনার হলো 21,000 টাকা, আপনি ইউটিউব দেখে আসলে 19,000 টাকা, আমরা লাস্ট 18,000 টাকা রাখবো। এটা ড্রয়ার সিস্টেম? হ্যাঁ, ইলেকট্রা গ্লাস ডোর, হ্যাঁ মাত্র 18,000। এখানে একটা ওয়ালটনের ফ্রিজ আছে, 7 মাস ইউজ করছে, বুঝছেন? আচ্ছা, 7 মাস ইউজ করছে, হ্যাঁ কিনছে 50 দিয়ে। আমরা 40,000 টাকা বিক্রি করবো আর কি। 40,000? হ্যাঁ, একদম নতুনের মতো। নতুন না এটা, এই দেন আইস বক্স গ্যারান্টির কাগজও দিয়ে দিব আপনাদের। আচ্ছা, এই দেখেন, তো ভিউয়ার্স দেখেন একদম নতুন, দেখেন ইউজ করা হয়ই নাই। আর এটা কিন্তু আর্টিক কুলিং সিস্টেম, এটা কিন্তু আমি টাকা লাগে পয়সা ফলাইছে, বুঝছেন? ফ্রিজটা একবার দেখেন, একটা দাগ মা কিছু নাই, কো একদিনও ইউজ করে না এরা। ওকে, 7 মাস খালি ফেলা রেখে দিছে। কত রাখবেন ভাই এটা? পলিমলে উঠায় না এখনো। এটার প্রাইসটা রাখবো আপনার, এই যে মডেল নাম্বার দেওয়া আছে দেখেন, এটা আমরা 40,000 টাকা রাখবো। 40? তাও একটা কথা কাজে মিল থাকলে ওরকম আমি কিছু ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে। এখানে একটা শার্পের ফ্রিজ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গর্জিয়াস, দেখছেন? দেখাই দিই, দেখেন কত ফ্রেশ। আমি মূলত মরিয়ম এন্টারপ্রাইজে ভিডিও কেন করি, ওনাদের কন্ডিশন গুলো অন্য দোকান থেকে ফ্রেশ কন্ডিশনে ফ্রিজ পাবেন। লক্কর ঝক্কর, গ্যাস চেঞ্জ করা, মানে এইসব পার্ট চেঞ্জ করা, এগুলো ওনারা কিনে না। 500 টাকা বেশি দিয়ে ফ্রিজ কিনবেন, কিন্তু মালের যেন আপনি না ঠকেন, ঠিক আছে ভাই? এটা কত? মাল কিনে যদি না দিতে পারেন তাহলে হবে। এই শার্পের ব্র্যান্ডের ফ্রিজের দাম আসলে এটা মার্কেট প্রাইস 54,000 কত জানো? আচ্ছা, এটা আমরা রাখতে পারবো মনে করেন হলো 25,000 টাকা জায়গা, আমরা ফিক্স 24,000 টাকা। 23 করে দিলাম, 23। তারপর এখানে একটা প্যানাসোনিকের ফ্রিজ দেখেন, অনেক সুন্দর মিডিয়াম, অনেক সুন্দর ফ্রিজটা দেখছেন? ওকে, এই যে প্রত্যেকটা ফ্রিজ বাইরে ভিতরে মশারি প্রতিদিন। ওকে, অনেক ময়লা লাগে রয়েছে দেখ। আরে ভাই এটা বাদ দে। আচ্ছা, হ্যাঁ, এখানে আপনি একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন প্যানাসোনিকের। এই ফ্রিজটা আপনি হলো যদি নেয় 10 লিটার বলি 18,000 টাকা, আমরা লাস্ট 16,000 টাকা রাখবো। 15? না 16। হ্যাঁ, এখানে একটা তোশিবা ফ্রিজ আছে, এর দাম আপনার হলো 25,000 টাকা, আমরা লাস্ট 24,000 টাকা রাখবো। 24? 23 করে দিলাম। হ্যাঁ, কালারটা দেখছেন কত সুন্দর। এখানে একটা শার্পের ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনি ভাই। প্রত্যেকটা ফ্রিজ ভিউয়ার্স, আমি কিন্তু বলতেছি প্রত্যেকটা ফ্রিজ কন্ডিশন অনেক ভালো এবং গুণগত মানে ভালো, এগুলো কিন্তু অরিজিনাল পার্টস সব, ঠিক আছে? আচ্ছা, এটা কত দিবেন ভাই বলেন?
এটা প্রাইসটা আপনার হলো 27,000 টাকা। আমরা লাস্ট আপনি ইউটিউব দেখে আসলে 25,000 টাকা। 25? হ্যাঁ, এই যে এটা আমরা লাস্ট আপনার এত বড় ফ্রিজ 27,000 টাকা জায়গা 25,000 টাকা। ভিউয়ার্স, এটা মানে আপনার ডিপটা দেখেন কত বড়, ঠিক আছে? এখানে আইস বক্সটা খুলে নিলে আরো বড় হবে। নতুন একের ভিতরে দেখেন একে চকচকা দুধের মতন সাদা, দেখছেন? আচ্ছা ভাই, 5-7 বছর ইউজ করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এটা 5-7 বছরও কিছু করা লাগবে না, এখনো অরিজিনাল আছে। আচ্ছা, শার্প ফ্রিজ। এই ফ্রিজটার দাম মাত্র আমরা 25,000 টাকা দিয়ে দিছি। এত কম দাম, ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ। আচ্ছা, এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন ওয়ালটন, একদম ছোট ফ্রিজ কিন্তু অনেক ফ্রেশ। ওকে, এটা হচ্ছে ডিপ। এটা ব্যাচেলারদের ফ্রিজ বলা হয়, ঠিক আছে? যারা ব্যাচেলার থাকেন ঢাকা শহরে। দাম 13,000 টাকা, আমরা 12,000 টাকা করে 11,000 টাকা ফিক্স প্রাইস। এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন একবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে? একদিনে ইউজ হয় নাই, যেন কাগজ পলিমলি কিছু ওঠায় নাই। ও মানে একদম নতুন ইউজ হ্যাঁ করা হয় নতুন। হ্যাঁ, এটা কাগজটা আপনার হলো আমার কাছে আছে, আপনি চাইলে আপনি দিতে পারবো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর কম্প্রেসার গ্যারান্টি। আচ্ছা, এটা প্রাইস আপনি 48,000 টাকা, আমরা 40 না মাত্র 37 দিয়ে দিলাম। 37। এটা কিন্তু স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে? চাপাই দিই।